अभी भाई लाजे देख पानी कोई उड़ सुन दोबारा है लाजे पानी तो कोई उड़े दोबारा देख सुनी हाँ हाँ हम तो इधर से हरदी से वाला तो हरदी से वाला आधा में लुटता है मोरे हम तो कर लेंगे এগুলো কি কাঁকড়ার? এগুলো চিংড়ি মাছের না? ভিতরে খাবার দিয়ে ফেলে দেয়, মাছ আটকে যায়। এটা দিয়ে কি নৌকা পারাপার করে বাসা চালি ডালি? এটা কি নিচে নামে না? নিচে নামে উপর দিক থেকে আপনার লেগের থেকে নিচে নামে। আচ্ছা ওই দিক থেকে এদিকে নামাই দেয় যে যাতে এদিকে দিক থেকে উঠায় না ওদিকে লিন্টি করে যাচ্ছে এটা হচ্ছে কাপ্তাই, কর্ণফুলী থেকে কাপ্তাই লেকে নৌকা পারাপার, বাঁশের জালি পারাপারের ব্যবস্থা। বাঁশের চালি, এখানে কি পরিমাণ বাঁশ থাকতে পারে? অনেক আছে অনেক। না এই যে এই চালিতে কি পরিমাণ বাঁশ? লাখ লাখ বাঁশ জানা, লাখের উপরে 2 লাখ 2.5 লাখ 3 লাখ বাঁশ যাবে। এখানে তো পরে 1 লাখ উপরে আছে। এখানে 1 লাখের উপরে বাঁশ এখানে? এখানে 1 লাখের উপরে আছে। মাশাআল্লাহ, এগুলা খুবই স্বচ্ছ। এখানে গোসলে কোনো সমস্যা আছে? গোসল করা যাবে? না, কিনারে কোনো গোসল সমস্যা নেই। কিনারে এখানে আমি যে জায়গায় আছি এখন ঠিক মাঝখানে না? এখানে ডিপ কটটুক, নিচে কটটুক, নিচে এটা এখানে নিচে তল 25 ফুট 30 ফুট হবে। 25 থেকে 30 ফিট। আর একটু সামনে গেলে আরেকটু বেশি। যেখানে ডিপ বেশি ওইখানে না মাছ পাওয়ার সম্ভাবনা বেশি বড়শি দিয়ে? মোবাইল ফালাবেন হাত থেকে? না মোবাইল বলতে কষ্ট করে দিচ্ছি।
কত অপরূপ সৌন্দর্য। 100 কোটি টাকার জিনিস ফেলাইলেও শেষ আর পাওয়া যাবে না এখানে। এখানে কোনো ডুবুরির ব্যবস্থা নাই না? না, ধরতে পারবে কেমন এগুলা? ওই প্রেসারে, হুম। বিদ্যুতের প্রেসারে এগুলা মেরে বালু আছে, বালুগুলো আতল করে দেবো, বালুগুলো ঢুকে দেবে। এখানে গোসল করতে নামছে, কোনো সমস্যা হয়েছে, দুর্ঘটনা ঘটছে, এরকম কোনো রেকর্ড আছে? অনেক। রেকর্ড আছে না? হ্যাঁ, এটা কি কারণে হয়? এটা আমরা সঠিক বলতে পারি না। কারণ যে সাঁতার জানে সে তো আর ডুবে যাওয়ার কথা না। না, এও মারা যাবে, হ্যাঁ, এও মারা যায়। এটার কারণ কি? আল্লাহর রহমত, সব আল্লাহর ইচ্ছা। অনেক অনেক। হয়াত মত আল্লাহর হাতে না? লোকাল কারোর সাথে এরকম ঘটনা ঘটছে যে বস? লোকাল লোকাল কারোর সাথে এরকম